ভান্ডার ভালোবাসার প্রাণ। আমি তো অনেকটা ক্লান্ত হয়ে গেছি, আমি যার পথ চলতে পারছি না। এই তো প্রায় সন্ধ্যা হয়েছে, একটু জিরিয়ে আমি গরুগুলো নিয়ে মাঠে চলে যাব। আর আমার মালিক যে মাইনে দিব, সে মাইনে নিয়ে আমি মায়ের হাতে খাবার তুলে দিব। এর চেয়ে আনন্দ কি হতে পারে? আর একটু সময় মাগো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসবো মা। ও ভগবান, আমি যা পারছি না গো। আমি আসছি দেখাল তোর সুবের বংশ নির্বংশ করতে আসছি। সাপে দংশন করেছে দাদা, আমাকে আমাকে একটু জল দাও দাদা, আমাকে একটু জল দাও। ওগো ওগো, কে কোথায় আছো? আমাকে একটু জল দাও, আমার যে তৃষ্ণায় বুকটা ফেটে যাচ্ছে। ওগো দাদা, আমি তোমার ছোট ভাই কার্তিক, তুমি চেয়ে দেখো তুমি কোথায় দাদা, তুমি কোথায়? আমার মনে হয় আমার মাকে আমি আর দেখতে পারবো না। ওগো আমাকে একটু সাহায্য করো, আমাকে একটু জল দাও। ওগো তোমার নিষ্ঠুর নিয়তি ভগবান, কি তোমার বিচার আমার বাবা নেই আমার পৃথিবীর মধ্যে, আমার মা ছাড়া কেউ নেই। আমাকে তুমি একটু দয়া করো, আমি আমার মায়ের কাছে যাব, আমার মায়ের কাছে যাব।
আমি শুনেছি যার কেউ নেই তার তুমি আছো। কই তুমি কি আমাকে দেখতে পারছো না? আমি যে মায়ের কাছে কথা দিয়েছিলাম আমার মায়ের জন্য খাবার নিয়ে যাব, আমার মা হয়তো পথে প্রাণে চেয়ে আছে, আমাকে একটু সময় দাও, আমাকে একটু সময় দাও। আমার মনে হয় জীবন আয়ু নিবে গেছে। যখন মা জানতে পারবে তার সন্তান আর বেঁচে নেই, কোনো মা ঠিক থাকতে পারবে না গো। আমার মতো যার সন্তান হারিয়েছে সেই তো বুঝবে সন্তানের কি জ্বালা। মা গো তোমার সাথে আমার আর শেষ দেখা হলো না মা, আমি বলেছিলাম তোমার জন্য একটি শাড়ি নিয়ে যাব। হ্যাঁ মা আমি আর শাড়ি কিনতে পারলাম না, তুমি শাড়ি কিনে আমাদের শ্মশানে পুড়িয়ে দিও। একটি বাবা মায়ের কাঁধে সন্তানের লাশ দেখো তোমারই, যে বাবা তার সন্তান কাঁধে করে নিয়ে কবর দিয়েছে সেই তো জানে। আমাদের অনেক বড় মায়েরা প্রবাসে রয়েছে, যদি কোনো মা তার সন্তানের খবর পায় সেই মা কি কখনো ঠিক থাকতে পারে গো? আর তোমরা আমাকে বলো আমার মা কি দিয়ে বাঁচবে, কি দিয়ে বাঁচবে? হাই গো গুড হাই রইলে প্রাণে এর না গো, আগো দেখলা না আয়া শিয়া গো। আমার মাকে তোমরা বলো গো হাই গো Thank you.
তোমার। ওগো বাংলার মানুষ, আমার মা যদি কখনো তোমাদের কাছে আসে, আমার মাকে তোমরা পাগল বলো না। আমার মা পাগল নয়, সে যে সন্তান হারানোর ব্যথায় পাগল। আমার মাকে তোমরা কেউ ডেল ছোড়ো না গো, আমার মাকে ডেল ছোড়ো না, মাকে ডেল ছোড়ো না। ঠিক আছে, না একই